হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বার্জলাভার থেকে আমি জানাচ্ছি আপনাদের স্বাগত। সো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে একজন নতুন ইউটিউবার। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। আজকের বিষয় বাজিগার পাখি। আমার কিছু বাজিগার পাখি আছে, বাজিগার পাখিগুলো ডিম পেড়েছে, আবার কিছু বাজিগার পাখি বাচ্চাও ফুটাইছে। তো দেখাচ্ছি ভিউয়ার্স, আমার পাখি 4টা ডিম পাড়ছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট ছিল, 4টা ডিম পাড়ছে। তো ভিউয়ার্স, এটার ছেলেটা হলুদ কালার, মেয়েটা এই যে আকাশি কালার দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, পাখিটা ভিতরে চলে গেল। তো ভিউয়ার্স, আমার এই পেয়ারটা ডিমও পারছে, বাচ্চাও ফুটাইছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। দুইটা বাচ্চা ফুটাইছে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা ফুটাইছে, বাট এখনো বড় হয়নি। আরও 3টা ডিম আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি ডিম পাড়ার সময়ের খাবারগুলোর নাম বলছি। প্রথমত আমি বাজরিগারের সিড মিক্সটা দিচ্ছি, গ্রিড তৈরি করছি, ওগুলো দিচ্ছি। ভিউয়ার্স, কিছু অ্যালোভেরা দিছি। তো ভিউয়ার্স, এপাশে ওদেরও অ্যালোভেরা দিছি। তো হয় কি, অ্যালোভেরাটা ওদের ডিমের আকারটা বড় করবে এবং ডিমগুলোর খোসাটা একটু হলেও শক্ত হবে। ওদেরও গ্রিড দিছি, এক্সট্রা ডিমের খোসা ব্যবহার করছি আমি। তো ভিউয়ার্স, বর্তমানে তো শীতকাল, অবশ্যই আপনারা রাত্রে পানিটা সরায় রাখবেন, তা না হলে পানিটা ঠান্ডা হয়ে থাকবে সারা রাত ভরে। ও যদি ওই পানিটা সকালে খায় তাহলে ওর ঠান্ডাও লাগতে পারে।